হ্যালো ফ্রেন্ডস, তো আজকে তোমাদের সঙ্গে আবার একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো দেখে নেওয়া যাক। তো এই পার্সেলটা আমি পার্পল থেকে পারচেস করেছি, আর আগের পার্সেলটা আমি নাইকা থেকে পারচেস করেছিলাম। তো চলো আগে আনবক্সিং করে দেখে নেওয়া যাক। আর আগের ভিডিওটাতে আমি তোমাদেরকে আগে আনবক্সিং করে দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু এই ভিডিওটাতে তোমাদের সামনে আমি আনবক্সিং করব। তো চলো আগে আনবক্সিং করে দেখে নেওয়া যাক। তো এটাকে খোলা হয়ে গেছে। এটা খোলার পর দেখছি অনেক কিছু কাগজ আছে এর ভেতরে। তো চলো এগুলোকে সাইডে রাখি, আর এর ভেতরে কী কী আছে সেগুলোকে আমরা দেখে নিই। তো প্রথমেই গুড ভাইবসের সিরাম পাওয়ার বিউটি ফেস ওয়াশ। তোমরা স্টিকারটার জন্য দেখতে পাচ্ছ না, তোমরা চাইলে তোমরা ইউজ করতে পারো। খুবই ভালো ফেস ওয়াশটা। আর এই ফেস ওয়াশটা আমি দুটো অলরেডি ইউজ করা হয়ে গেছে। খুবই ভালো ফেস ওয়াশ, তোমরা চাইলে ইউজ করতে পারো। আর সেকেন্ড হচ্ছে অ্যালপ গুডনেসের বিটরুট পাউডার, যেটা তোমরা হেয়ার বা স্কিন ইউজ করতে পারো। এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি। এটা কীরকম হয় ইউজ করে তোমাদেরকে জানাবো। তারপর হচ্ছে অ্যাকোলজিকা সানস্ক্রিন, এটা আমি ফার্স্ট টাইম ইউজ করবো। তো ইউজ করার পর দেখবো কীরকম রেজাল্ট হয়। তো এই তিনটি পারচেস করেছিলাম পার্পল থেকে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট লাইক করে দেবে, আর কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।